আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন আজকে আমি একটি চায়ের রেসিপি বলবো। তো চাটা বানাতে আমাদের লাগবে আদা, লং, দারচিনি, এলাচ, তুলসী পাতা, লেবু, মধু, কাঁচা আদা এবং হলুদ আদা, তেজপাতা এবং গ্রিন টি। তো এটা এতটা একটা উপকারী চা, যেটা আপনার শরীরের জন্য এতটাই ভালো এবং আমাদের শরীরে এতটা উপকার করে যেটা ভাষায় প্রকাশ করা যায় না। এটা আমাদের ব্লাড প্রেশার কমায়, আমাদের শরীরে যে কোনো ধরনের ব্যাকটেরিয়া কে মারতে সাহায্য করে, ওয়েট লস করতে সাহায্য করে, ইমিউনিটি সিস্টেমটা বাড়িয়ে দেয় এবং দেখা যায় যে আপনি যদি সকালে যদি ওয়েট লস করতে চান তাহলে এই ড্রিঙ্কসটা খুবই উপকারী। আপনি যদি সকালে খালি পেটে এটা খান তাহলে খুব উপকার পাবেন। দেন হচ্ছে এমনিতেও দেখা যায় করোনার সময় আমাদের এই ড্রিঙ্কসটা খুবই হেল্প করেছে। তো আমি যাচ্ছি রেসিপিতে চলে যাচ্ছি। তো ফার্স্টে নর্মালি আমি পানিটা বয়েল করব। পানি বয়েল করার পর আমি এখানে কাঁচা হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যে যতটুকু খাবে ঠিক সে ততটুকু পরিমাণে ইউজ করবে। দেন আমি দিচ্ছি কাঁচা আদা, আদা দিচ্ছি, তারপরে হচ্ছে তেজপাতা দিচ্ছি, 2টো তেজপাতা দিলে এনাফ। তারপর দিচ্ছি দারচিনি, এটা লং না, আমি সবসময় এগুলো গুলায় ফেলি। তারপর হচ্ছে যে ইয়া কালো এলাচ, কালো এলাচটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এখন হচ্ছে সাদা এলাচটা। তো আপনারা বাসায় এটি ট্রাই করে খাবেন, আপনাদের শরীরের জন্য অনেক উপকার একটি চা, এটাকে বলে আয়ুর্বেদিক চা। দারচিনি দিচ্ছি, দারচিনি তো আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকারী এবং দারচিনির একটা যে অ্যারোমা সেটা খুবই সুন্দর, জাস্ট আপনি মুখে নিলেই অন্যরকম লাগবে। দেন এটা ফুটতে থাকবে। তারপরে আমি এতে অ্যাড করে দেবো তুলসী পাতা। তুলসী পাতা যদি আপনাদের আশেপাশে না থাকে তো আপনারা স্কিপ করতে পারেন, তবে ঠান্ডার জন্য তুলসী পাতার কোনো জবাব নেই। যেহেতু এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, অনেকেরই ঠান্ডা ঠান্ডা লেগে আছে। ঠান্ডার মধ্যে যদি আপনি ড্রিঙ্কসটা কিংবা চাটা আপনি বানিয়ে খান, গলাটাও অনেক আরাম পাবেন এবং ঠান্ডাটাও আল্লাহর রহমতে সেরে আসবে। এই তো চাটা মোটামুটি বলক আসলে আমি একটু নেড়ে দিচ্ছি। বলক আসার সাথে সাথে আপনি এতে অ্যাড করে দিবেন একটু গ্রিন টি। গ্রিন টিটা খুবই উপকার। গ্রিন টি আমাদের ব্লাড সার্কুলেশন বাড়ায়, দেন হচ্ছে আমাদের ওয়েট লস করে। তো গ্রিন টি হচ্ছে যে একটি অন্যরকম একটি পানীয়। তো আমার কাছে কাঁচা পাতাগুলো শুকিয়ে নেওয়া একদম আসল গ্রিন টি আছে, তাই আমি ওটাই ইউজ করছি। তো আপনারা যদি গ্রিন টিটা নাও ইউজ করতে পারেন তাহলে যদি চান কিংবা নেই আপনাদের কাছে তো দরকার নেই, স্কিপ করতে পারেন। আপনারা জাস্ট মশলা চাটাই খেয়ে ফেলতে পারেন। যাদের যাদের ঠান্ডা লেগেছে তারা যদি এটা বাসায় ট্রাই করে খাবেন এবং কমেন্টস আমাকে জানাবেন যে আপনারা কোনো ফল পেয়েছেন নাকি। এটা একটা ইমিউনিটি বুস্টার ড্রিঙ্ক, আয়ুর্বেদিক চা, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, খুবই উপকারী। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই লাস্ট আমার এটা বানানো শেষ, আমি এতে অ্যাড করে দিচ্ছি গ্রিন টি। আপনারা চাইলে এটা বেশি করে বানিয়ে তারপরে এগুলো আপনি রেখে দিতে পারেন। তারপর যখন খাবেন ওভেনে গরম দিয়ে কিংবা চুলায় গরম দিয়ে খেতে পারেন। তাছাড়া দেখা যায় যে আপনি ফ্ল্যাক্সেও করে রেখে দিতে পারেন। যখন আপনি যখনই আপনার খেতে মন চাবে আপনি একটু একটু গ্লাসে ঢেলে আপনি গরম করে খেয়ে ফেলবেন। এই চাটা আমাদের শরীরের জন্য অনেক ভালো। আপনারা প্লিজ বাসায় এটা ট্রাই করে বানাবেন এবং আমাকে প্লিজ কমেন্টসে জানাবেন। আপনারা ট্রাই করলে আমার কাছেও ভালো লাগবে যে যাই হোক আমার দেখানো কোনো একটি রেসিপি আপনারা ফলো করেছেন। থ্যাংক ইউ, সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।